সম্পর্কের নামটা কী ছিল? কেন আমরা এগোলাম এই সম্পর্কের মাঝে? আজও বুঝে উঠতে পারিনি আমি। অনেক প্রশ্ন আছে মনের মধ্যে, না পারছি ভুলতে, আর না পারছি তোমাকে জিজ্ঞাসা করতে। সত্যি কি আজ সব শেষ? কোনো আননোন নাম্বার দিয়ে তোমায় যখন মেসেজ করি, তুমি রিপ্লাই দাও অচেনা কেউ ভেবে। আর আমায় যখন চিনতে পারো, তখন থেকে আর কোনো রিপ্লাই আসে না। আর কেনই বা এত কষ্ট দাও? সবই কি তোমার অভিনয় ছিল? কেন করলে এমন? খুব জানতে ইচ্ছে করছে। আচ্ছা, কোনোদিনও কি তুমি বুঝবে না আমার চেয়ে বেশি আর কেউ তোমায় ভালোবাসতে পারবে না? বুঝবে না এই পাগলটার জীবন জুড়ে যে শুধু তুমিই আছো। জানি তুমি কোনোদিনও আমায় বুঝবে না, তবুও বলবো, তোমার জীবন থেকে দূরে সরে থাকবো, আর দূর থেকে ভালোবেসে যাব। তোমার সাথে কাটানো কিছু সুখের মুহূর্তকেই আঁকড়ে বেঁচে থাকার চেষ্টা করব। ভালো থেকো তুমি।